বন্যায় টাঙ্গাইলের রেল সেতু ধসে যাওয়ায় দ্বিতীয় দিনের মতো বন্ধ রয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে ঢাকার ট্রেন যোগাযোগ। সেতুটি মেরামতে কাজ করছে রেলওয়ে কর্তৃপক্ষ। বিকাল নাগাদ চালু হবে বলে আশা করছেন তারা। এদিকে গাইবান্ধার পলাশবাড়ী ও গোবিন্দগঞ্জে ভেঙে যাওয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধ মেরামতে কাজ করছে সেনাবাহিনী। উত্তরের লোকালয় থেকে পানি নামছে, তবে মানিকগঞ্জ, ফরিদপুর ও শরীয়তপুরে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। প্রধান নদ নদীর পানি কমায় দেশের উত্তরাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বেশিরভাগ লোকালয় থেকে নেমে গেছে পানি, তবে পদ্মা ও আড়িয়ালখাঁ নদীর পানি বেড়ে যাওয়ায় প্লাবিত হয়েছে ফরিদপুর, শরীয়তপুর ও মাদারীপুরের অনেক এলাকা। এসব এলাকায় দেখা দিয়েছে নদী ভাঙন। এদিকে যমুনা নদীর তীব্র স্রোতে টাঙ্গাইলের কালীহাতিতে পৌলি রেল সেতুর একপাশে অন্তত 30 ফিট এলাকায় মাটি ধসে যাওয়ায় এখনও বন্ধ রয়েছে উত্তরবঙ্গ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে রেল যোগাযোগ। বাতিল করা হয়েছে বাংলাদেশ ভারত মৈত্রী ট্রেনের যাত্রাও। সেতুটি মেরামতে কাজ করছে রেলওয়ের কর্মীরা। বালি ও মাটি ভর্তি বস্তা ফেলে স্রোত আটকানোর পাশাপাশি লাগানো হচ্ছে নতুন রেল। বিকেলের মধ্যে সেতু মেরামতের কাজ শেষ হবে বলে আশা করছে রেলওয়ে কর্তৃপক্ষ। আমাদের প্রথম ট্রেন হয়তো ঢাকা থেকে সিলসিটি পাস করার আমরা চিন্তা ভাবনা করতেছি। আমাদের কাজ এখনো অব্যাহত আছে এবং আমরা এই ট্রেন লাইন সম্পূর্ণভাবে রিপেয়ার না করার পর্যন্ত আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এদিকে বাঁধ ভেঙে গাইবান্ধার পলাশবাড়ী ও গোবিন্দগঞ্জ উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। 72 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের 4টি স্থানে ভাঙন মেরামত কাজের তদারক করছে সেনাবাহিনী। এই এলাকাটা পুরোটা 3 লেয়ারের আমরা বাঁশের প্রতিরোধ করে ডানে এবং বামে দুই পাশে আমরা জিও ব্যাগ এবং স্যান্ড ব্যাগ দিয়ে আমরা প্রতিরোধ করেছি। গাইবান্ধায় ঘাগট নদীর বাঁধ ভেঙে নতুন করে প্লাবিত হয়েছে আরও 20টি গ্রাম। হুমকিতে রয়েছে সান্তাহার লালমনিরহাট রেল লাইন। গতরাতে বন্যার পানিতে ডুবে মারা গেছে এক গৃহবধূ ও নিখোঁজ রয়েছে এক শিশু। এবারটা ছিঁড়ে গেলে অসংখ্য লোকের ক্ষয়ক্ষতি হবে। আমাদের কষ্ট চাপে যাবে, গরু বাছুর মুরগি চারে সব ভাসে চলে যাবে। এছাড়াও আত্রাই নদীর পানি বাড়ায় নাটোরের সিংড়া উপজেলার 3টি স্থানে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। ঘর দরজা সব ডুবে গেল, চুলা মুলা সব বন্ধ, রান্না খাওয়া কিছু নাই। বিলেরও ওই পাশে দিয়ে রাস্তা আছে, উঁচা রাস্তা, ওই রাস্তা ভেঙে বাঁধ ভেঙে এই 250-300 বিঘা জমির ধান সব ডুবে গেছে। পদ্মার পানি বাড়ায় শরীয়তপুরের নড়িয়া, জাজিরা ও ভেদরগঞ্জ উপজেলার বেশ কিছু এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। স্থগিত ঘোষণা করা হয়েছে 245টি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় সাময়িক পরীক্ষা। ব্রহ্মপুত্র, তিস্তা, ধরলা ও যমুনা নদীর পানি কমায় উত্তরাঞ্চলের কুড়িগ্রাম, লালমনিরহাট সহ মধ্যাঞ্চলের জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল ও মানিকগঞ্জের সার্বিক বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি হচ্ছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।